मॉर्निंग स्टूडेंट्स तृतीय श्रेणी छात्र छात्री तुम्हारे साइंस क्लास विज्ञान क्लास आज के तुम्हारे अभी 32 থেকে 34 পৃষ্ঠা 32 পৃষ্ঠা কি আছে দেখো উদ্ভিদের খাদ্য ও বৃদ্ধি বীজের মধ্যে বীজপত্রে উদ্ভিদ গুণের খাদ্য শুকনো অবস্থায় সঞ্চিত থাকে বীজ যেমন একটা ছোলা যে ছোলা আমরা খাই সেটা একটা বীজ छोलाटा के भिजिए खोसाटा छाड़िए अल्प चाप दिले दुटो अंश पा जाए हम बीजपत्र से बीजपत्र मध्य उद्भिद गुणे मैं शिशु एकदम तर खाद्य शुक्न अवस्थाएं थके जो जल पाए जल पेले खबर उपयुक्त है से आर उद्भिद बेर जल पे परिवर्तित हो ग्रहणजोग्य शोषणजोग्य है एवं उद्भिद ओ तरल खाद्य ग्रहण कर बड़ हो बीजे खोसा भेद कर बहरे बैरिए आसे उद्भिद बीज देखे बेर हार पर ये अंकुरोद्गम बीज थे बेर हवा के बोले अंकुरोद्गम बीज थे बेर हार पर उद्भिद चारार एक अंश मटी प्रवेश अंश ऊपर दिखे उठे आसे मिटक कांड मूलर सहाज्य उद्भिद मटी थे जल संग्रह कर जले द्रवीभूत मटिर सार पदार्थ ग्रहण कर बला है सैप सैप खाद्य तैर समय प्रयोजन उद्भिद तर गाचे पताए जो खाद्य तैरि तक ये प्रयोजन उद्भिदे सबुज पता एवं अन्यान्य सबुज अंश जल और बतास गैस नेटे कार्बन डाइक्साइड ये शोषण कर सूर्यालोक उपस्थिति अर्थात जो सूर्य आलो थे तक जो सबुज अंशे एक रासायनिक पदार्थ थे ताकि बला है क्लोरोफिल विदेशे सबुज पदार्थटार नाम क्लोरोफिल से क्लोरोफिल सहाज्ये नाना धरण खाद्य उद्भिद तैरी कर प्रथम सरल खाद्य तरह क्रमश जटिल खाद्य तैरी है खाद्य उद्भिद ग्रहण कर संचित था जगह प्राणीरा से पाए मटी थे जल बतास कार्बन डाइक्साइड सूर्य आलो एवं निजे क्लोरोफिल सहाज्ये उद्भिद खबर तैरी कर से खबरटाई उद्भिदे देह गठने काजे लागे उद्भिदे बृद्धि है एक छोट गाच पाका खे तुम आठीटा फेले दिले से बीज आमटार जो फल से बीज थे बर्षाकाले देखें आम गाछ से आम गाछटा एक आस्ते आस्ते बड़ो हबे बड़ो हुए ताते आबार आम धरबे आबार आम एइभावे ताले बृद्धि होवार जोन्नो खाद्येर प्रयोजन शिशु प्राणी ना छोटो छोटो प्राणी बच्चा सेगुलो आस्ते आस्ते बड़ो हय खाबार खे उद्भिदेर अवदान उद्भिद आमादेर की देय परिवेश के की देय मानव जीवने उद्भिदेर अवदान असीम केवलमात्र खाद्य प्रस्तुते नय आरो नाना भावे उद्भिद आमादेर उपकार करे प्रथमत तो खाद्य देय तारपर की देय अन्न वस्त्र एवं बासस्थान समस्यार समाधान करे खाद्य देय वस्त्र देय बासस्थान देय सुस्थ परिवेश सृष्टि करे परिवेशे दूषण मुक्ति घटाय वायु उष्णता और आर्द्रता नियंत्रण करे माटिर क्षय निवारण करे बन्या नियंत्रण करे वायुते जलकणा और आर्द्रतार परिमाण बृद्धि करे निर्मल परिवेश सृष्टि करे माटिर जलधारण क्षमता बृद्धि करे खनिज सम्पदे सृष्टि और माटिर उर्वरता बृद्धि करे पशु मसला कागज प्रभृति प्रयोजन जिनिस जोगान दे विभिन्न गाच अनेक धरनेर ओषुध पाई मसला पाई गाच थेके कागज पाई नरम गाच कांड गाचे कागज पाई भविष्यते जालानी जोगान दे कयला पेट्रोल एगुलो एगुलो उद्भिद थेकेई होयेछे बहु प्राचीनकाल विभिन्न वन जंगल विभिन्न प्राकृतिक कारण भूकम्पन प्रभृति मटर नीचे चापा पड़े दीर्घदिन से विभिन्न
চাপ, মাটির গভীরে চাপ, তাপ এবং রাসায়নিক প্রক্রিয়া, সেখান থেকে কয়লা এবং পেট্রোল, প্রাণীদেহ থেকে পেট্রোল, এগুলো খনিজ তৈল, আর উদ্ভিদ থেকে কয়লা তৈরি হয়। কৃত্রিম রং করা হয় নীল, হেনা প্রভৃতি উদ্ভিদ থেকে। বস্ত্র তৈরি হয় কার্পাস, পাট, সন, দড়ি তৈরি হয় নারকেলের খোসার আঁশ থেকেও। ঔষধ তৈরি হয় সিঙ্কোনা, বেলেডোনা, পেনিসিলিয়াম গাছ থেকে। মশলা তৈরি হয় ধনে, মৌরি, জিরে, মেথি গাছ থেকে। কাগজ তৈরি হয় বাঁশ, ঘাস, তন্তি, নরম কাণ্ডের গাছ থেকে। প্রাণী জগতে উদ্ভিদের অবদান হচ্ছে অসীম, তাই অকারণে উদ্ভিদ কাটা উচিত নয়। একটি গাছ একটি প্রাণ। আমরা যে সমস্ত প্রাণী অর্থাৎ গরু, কুকুর, চুবলে, মশা, মাছি, এদের যেমন প্রাণ আছে সেরকম উদ্ভিদেরও প্রাণ আছে। আদিম যুগে মানুষ নিজের প্রয়োজনে বাঁচার তাগিদে গাছ কাটা শুরু করেছিল। বর্তমানে সামান্য লোভে সেই গাছ আমরা প্রতিদিন কেটে ফেলছি। সুস্থ পরিবেশে আমাদের বাঁচতে হলে গাছের অবদানের কথা ভেবে প্রচুর গাছ লাগাতে হবে। গাছ না লাগালে পরিবেশ দূষিত হয়ে যাবে, আমরা খাদ্য পাবো না, হ্যাঁ বিশুদ্ধ বাতাস পাবো না, জল পাবো না। গাছ না থাকলে জল মাটির অনেক গভীরে চলে যাবে, আমরা জল পাবো না। তাই প্রতি বছর বিশ্বজুড়ে পালিত হয় অরণ্য সপ্তাহ, পালিত হয় বন মহোৎসব। এভাবে আগামী দিনে পৃথিবী সুজলা সফলা সুস্থ শ্যামলা হয়ে যাবে। এভাবে গাছের যত্ন নিলে বৃক্ষ রক্ষা পাবে। উদ্ভিদ এবং প্রাণীর পারস্পরিক নির্ভরতা, উদ্ভিদ এবং প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল। কিভাবে না, আকৃতিগত প্রকৃতিগত পার্থক্য উদ্ভিদ এবং প্রাণীদের মধ্যে থাকা সত্ত্বেও এরা বিভিন্ন ক্ষেত্রে পরস্পরের উপর নির্ভর করে, এবং খাদ্য সম্বন্ধীয় নির্ভরশীলতা। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাণীরা উদ্ভিদের উপর নির্ভরশীল হয়। তৃণভোজী প্রাণীরা উদ্ভিদের উপর খাদ্যের জন্য নির্ভরশীল। তৃণভোজী প্রাণী যারা তারা শুধুই গাছপালা ঘাস খায়। মাংসাশী প্রাণীরা তৃণভোজী প্রাণীর উপর নির্ভরশীল, তাহলে পরোক্ষভাবে তারা উদ্ভিদের উপরেই নির্ভরশীল। সুতরাং খাদ্যের জন্য প্রাণীরা উদ্ভিদের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। আবার ঘটপত্রী, সূর্য, শিশির, পাতা, ঝাঁঝি প্রভৃতি পতঙ্গ উদ্ভিদ নাইট্রোজেন মুক্ত খাদ্যের জন্য কীট পতঙ্গ জাতীয় প্রাণীর উপর নির্ভরশীল। এরা এই সমস্ত উদ্ভিদগুলো পোকামাকড় খায়। সালোক সংশ্লেষ এবং শ্বসন, সালোক সংশ্লেষ কাকে বলছে না, যে প্রক্রিয়া উদ্ভিদ খাদ্য তৈরি করে তাকে সালোক সংশ্লেষ বলে। আর শ্বসন হচ্ছে প্রাণীরা যে বাতাস গ্রহণ করে, শ্বাস গ্রহণ করে, সেটা হচ্ছে শ্বসন। অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের জন্য উদ্ভিদ এবং প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল। সালোক সংশ্লেষের সময় সবুজ উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। উদ্ভিদ এবং প্রাণীরা শ্বসনের সময় অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তাহলে উদ্ভিদ বেশিরভাগটাই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে, অক্সিজেন ছাড়ছে, আর প্রাণীরা অক্সিজেন গ্রহণ করছে আর কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে। এইভাবে পরিবেশের মধ্যে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের একটা ভারসাম্য রক্ষা হয়, হ্যাঁ সমতা বজায় থাকে। বংশ বিস্তার, পুষ্টি এবং বৃদ্ধির ক্ষেত্রে নির্ভরতা। বীজ ও ফল প্রাণীর অন্যতম খাদ্য। উদ্ভিদের বীজ ও ফলের দূর দূরান্তে বাহিত হয়। অনুকূল পরিবেশে ওই বীজ বা ফল থেকে নতুন উদ্ভিদ জন্মায়। বংশ বিস্তারে সাহায্য করার প্রতিদানে উদ্ভিদ প্রাণীকে নানা ধরনের নানা রকম খাদ্য সামগ্রী দিয়ে থাকে। ফল, একটা ফল পাকা আম, আঙুর, বিভিন্ন ধরনের ফল কী করে পশু পাখিরা খায়, সেগুলো হ্যাঁ কেটে নিয়ে চলে গেল, ফোটে করে অনেক দূরে গিয়ে গেল, আবার ফলের বীজগুলোকে তারা খেয়ে ফেলে, আবার অনেক দূরে গিয়ে সেখানে মল ত্যাগ করে, সেখানে আবার গাছে বংশ বিস্তার হয়। অনেক উদ্ভিদ আছে যারা ঝোপঝাড়ে জঙ্গলে বেড়ানোর সময় কাঁটা জাতীয় বীজ তাদের শরীরে আটকে যায়, আবার সেগুলো অন্য জায়গায় গিয়ে গাছ আড়ার সময় সেগুলো পড়ে যায়। এইভাবে উদ্ভিদ এবং পতঙ্গের নির্ভর, উদ্ভিদের পরাগ সংযোগের জন্য কীটপতঙ্গাদের অবদান রয়েছে। কীটপতঙ্গরা আবার ফুলের সুমিষ্ট রস পান করে জীবন ধারণ করে, যার ফলে ফুলের পরাগ মিলন এবং ফুল থেকে ফল সৃষ্টি হয় এবং ফলের মধ্যে বীজ থাকে। প্রজাপতি, মৌমাছি এরা যখন ফুলের মধ্যে খেতে যায় তখন ফুলের পরাগ, ফুলের অনেক ফুলের মধ্যে দেখবে হাত দিলে এক ধরনের সরু সরু দানা, মানে পুষ্টদানার মতো জিনিস আমাদের ওদেরও পায়ে ডানাতে লাগে এবং আবার অন্য ফুলে গিয়ে যখন বসে তখন সেই পরাগ আবার সেই ফুলে পড়ে। একে বলে পরাগ মিলন। পরাগ মিলন হলে ফুল থেকে ফল হয়, নাহলে শান্ত হয় না, এতে
পতঙ্গরা সাহায্য করে এবং ফল হলে তার থেকে বীজ হবে, বীজ থেকে উদ্ভিদের বংশ বিস্তার হবে। বাসস্থান এবং আত্মরক্ষার নির্ভরশীলতা, আম জাম লিচু প্রভৃতি গাছে লাল পিঁপড়ে মশা বাঁধে এবং সেখানে পিঁপড়ের দল মশা বাঁধে, যেখানে তারা গাছের দেহরক্ষীর কাজ করে। এরা ফল সংগ্রহকারী প্রাণীকে বাধা দেয়। অন্ন, বস্ত্র, অক্সিজেন, বাসস্থান ইত্যাদির জন্য প্রাণীরা প্রধানত উদ্ভিদের উপর নির্ভরশীল। আবার কার্বন ডাইঅক্সাইড, পরাগ যোগ এবং খনিজ লবণের উৎসের জন্য উদ্ভিদেরা প্রাণীর উপর নির্ভরশীল। তাহলে এই পাতাগুলো তোমরা পড়বে, সেখান থেকে প্রশ্ন দেওয়া হবে, সেগুলো আবার লিখে নিয়ে আসবে। আগের প্রশ্নগুলো তোমরা পরে জমা দেবে। এই ক্লাস এই পর্যন্তই।